পরিবেশটা অনেক সুন্দর না? আশেপাশে হইচই আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার বের হয়ে পড়লাম বলতে ফ্রাইডে। এখন হচ্ছে 2:30 মতো বাজে। যাচ্ছি হচ্ছে পূর্বাচলে। আজকে মানে অনেক ভাই ব্রাদের সাথে দেখা হইলো আজকে। তো দেখা হওয়ার পরে যাচ্ছি তাদের সাথে, মানে একটা আড্ডা হবে। সব থেকে বড় কথা হচ্ছে পূর্বাচল নিয়ে একটা ব্লগ বানাবো আজকে। লং ট্যুরে যাওয়া হয়, বাট আজকে ভাবলাম যে ঢাকা সিটির বাইরে ফাঁকা জায়গায় যে একটা ব্লগ বানাই। তো কিছু ড্রোন ভিউ করবো আজকে। সো যাওয়া যাক। যাচ্ছি পূর্বাচল যাওয়ার প্ল্যানটা ছিল আমার লাস্ট এক সপ্তাহ আগের থেকেই। কিছু ভাই ব্রাদার আসছে, ভাই ব্রাদারের সাথে ট্যুর করতে অনেক ভালো লাগে। ট্যুর করতে হয়তো আজকে অনেকের সাথে ফার্স্ট পরিচিত হওয়াটা ফ্যাক্ট না, আশা করি সম্পর্কটা থেকে যাবে। আর ভাইদের সাথে আমার ট্যুর হবে নেক্সটে। পূর্বাচলে অনেকগুলো নতুন প্লেস হয়েছে, যেটা আগেও ছিল, বাট আগে এতটা জোশ ছিল না। আমি লাস্ট উইকে একা গেছিলাম, যাওয়ার পরে দেখলাম যে এক্সট্রা কিছু ব্যাপার হয়েছে। আমার কাছে ঢাকার মধ্যে সবথেকে বেস্ট প্লেসটাই হচ্ছে পূর্বাচল। আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি সময় পাইলে বলতে শুক্রবার হলেই আমি পূর্বাচলে চলে আসি। তো আজকে ব্যতিক্রম কিছু না, ভাই ব্রাদারদের সাথে চলে আসলাম পূর্বাচল। বলতে যাচ্ছি আর কি। আমরা পূর্বাচল চলে আসছি, সবার সাথে দেখা হয়ে গেছে। এখন যাচ্ছি হচ্ছে হেলিপ্যাড, যেখানে বড় একটা এইস আছে। আই থিঙ্ক সবাই ওইটা জানেন। অ্যাকচুয়ালি আমাদের বের হওয়ার কথা ছিল 2টার দিকে, বাট আমরা একটু লেট করে বের হয়ে পড়ি। তো অলমোস্ট 4:30 মতো বেজে গেছে। হয়তো যে প্ল্যানিং ছিল শেষ করতে পারবো না, কারণ সময়ের মাঝে আমরা বন্দী। খুব তাড়াতাড়ি এই পূর্বাচলে বাংলাদেশের সব থেকে বড় স্টেডিয়ামটা হতে যাচ্ছে অলমোস্ট প্রস্তাবিত হয়েছে। আগে যেখানে নীলা বাজার বলতে নীলা মার্কেটটা ছিল, ওইখানটা টোটালি ঘিরে ফেলছে। সব জায়গায় লিখে দিচ্ছে শেখ হাসিনা স্টেডিয়াম। হয়তো স্টেডিয়ামটার নাম হবে শেখ হাসিনা স্টেডিয়াম। আমি যতদূর জানি স্টেডিয়ামটায় টোটাল হচ্ছে 90,000 ধারণ ক্ষমতা সম্পূর্ণ একটা স্টেডিয়াম হবে, যেখানে একসাথে 90,000 লোক লাইভ খেলা দেখতে পারবে। লাস্ট আমরা এইসে চলে আসছি হেলিপ্যাড। ফ্রেন্ডস, পরিবেশটা অনেক সুন্দর না? আশেপাশে হইচই আছে। হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম পূর্বাচল। রাইট নাও আমরা হচ্ছে পূর্বাচলের হেলিপ্যাডটাতে আছি। একসাথে অনেকগুলা ভাই ব্রাদার, তার সাথে অনেকগুলো বাইকও আসছি। তো এখানে আজকে অনেকের সাথে আমার আজকে ফার্স্ট পরিচয়, বাট হয়তো আজকে তাদের সাথে পরিচয় হওয়ার পরে হয়তো নেক্সট তাদের সাথে অনেকগুলো ট্যুর দেবো একসাথে। ইভেন আমরা যারা সবাই একসাথে আসছি সবাই অনেক আন্তরিক, সবাই আসছে এখানে, যার বাইকের কাছে সেই দাঁড়ায় রয়েছে। হাই ফ্রেন্ডস, আমি স্বপন খান ব্লগ।
অনেক সুন্দর একটা সময় কাটলো। আমরা এখন হচ্ছে যাচ্ছি আরেকটা প্লেসে, ওইটা আমার খুবই ফেভারিট একটা প্লেস। সবাই আসতেছে, আমি সবার আগে রওনা করলাম। আমি হয়তো এই ব্লগটা আজকে শেষ করব না বলতে, পূর্বাচলে আমার আরও কিছু জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল আজকে। সময়ের স্বল্পতা, তার সাথে আসলে অ্যাকচুয়ালি সবাই ছিল, তো কাভার দিতে পারলাম না। এই জন্য আমি আরেকদিন আসবো, আরেকদিন এসে ব্লগটা কমপ্লিট করবো। আরেকদিন বলতে কালকেই আসতে পারি। ব্রিজটা অনেক সুন্দর, মানে দোল খাচ্ছে। আমরা চলে আসলাম পূর্বাচল দিয়ে ভিতরে আসার পর, না আমি ভিডিও নিচ্ছি ভাই। এখন এখান থেকে আমরা কিছু খাবো, এটা খুবই সুন্দর একটা জায়গা। The next day. হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আই হোপ সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম পূর্বাচল বলতে পূর্বাচল থেকে বেশ খানিক ভিতরে। তো আজকে সত্যি বলতে অনেক সকালে চলে আসলাম, রাইট নাও 7টা বাজে। আমি আসছি আর আমার একটা ফ্রেন্ড রাকিব, আর তার সাথে প্রান্ত একটা ফ্রেন্ড। টোটালি আমরা 2টা বাইকে 4 জন আসছি। আমি এই প্লেসের ভিউটা আরো সুন্দর করে দেখানোর জন্য এখন ড্রোনটা ফ্লাই করব। তো ওই দিন তেমন কিছু করতে পারি নাই। আজকে আমরা ঘোরাঘুরি করব, পূর্বাচল নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আর আমরা এখন ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব। লেটস এনজয়। আমরা পূর্বাচল ক্লাব লিমিটেডের যে সাইটটা আছে, এই সাইটটার নাম কি এটা জানি না, বাট যখন আমরা এখানে এন্ট্রি নিই লেখা থাকে হচ্ছে পূর্বাচল ক্লাব লিমিটেড। আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। এই সাইট থেকে বের হয়ে যাওয়ার পর আমরা পূর্বাচল নীলা মার্কেটের সাইডে যাব। ওইখানে যাওয়ার পর সকালের নাস্তাটা ওইখান থেকে করব। আমি যেটার কথা বলতেছিলাম এটা হচ্ছে সেই পূর্বাচল ক্লাব লিমিটেড। আমরা এটার মধ্যে ছিলাম এতক্ষণ, আর মাত্রই এখান থেকে বের হয়ে পড়লাম। এখানে অনেক নার্সারি হয়েছে, চারপাশে ফুলের বাগান। এখান থেকেই সকালে খাবো, গ্রিন রেস্টুরেন্ট। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। একদম ট্রেনে চলে যাবো। হ্যাঁ চলো। প্রান্ত আমাদের সুন্দর একটা প্লেসে নিয়ে যাচ্ছে। আমি এর আগে হয়তো গেছি, বাট আসলে এক একজনের কাছে এক একটা প্লেস হয়তো সুন্দর লাগে, বা তার কাছে একটা নির্দিষ্ট করা প্লেস থাকে। সেক্টর 5, রোড নং 221। ও আচ্ছা, এটার কথা বলছিল। হ্যাঁ, জায়গাটা ভালো।
আমরা মাত্রই ড্রোনটা ফ্লাই করলাম। ড্রোনটা ফ্লাই করার পর এখন যাচ্ছি হচ্ছে লালমাটির দেশে। লালমাটির দেশে বলতে নামটা আমি দিচ্ছি, অন্য কেউ এর আগে দিচ্ছে নাকি আমি জানি না। জায়গাটা অনেক সুন্দর, একটু পাহাড়ি ফিল আছে সাথে। আই হোপ আপনাদের ড্রোন শটটা ভালো লাগছে। আরেকটা ব্যাপার, ঢাকা শহরে কিছুদিন আগে ড্রোন ফ্লাই করাটা ইলিগাল করে দিচ্ছে। আর আমি কখনো ঢাকা সিটির মধ্যে ড্রোন ফ্লাই করি নাই, কারণ আমার ড্রোনটা ঢাকা সিটির মধ্যে ফ্লাই করার জন্য না। এটা আমি বিভিন্ন জায়গায় ট্যুরে যাই, ঘুরতে যাই, কিছু ভালো ভালো ভিউ দেখানোর জন্য হয়তো বা আমি এই ড্রোনটা নেওয়া আমার। এখান থেকেই লালমাটির এরিয়াটা দেখা যাচ্ছে। ওই দূরে হচ্ছে টিলা টাইপের, দুই পাশে কলা গাছ। আমরা চলে আসলাম লাল পাহাড়ে। লাল পাহাড়ে বলতে লাল মাটির পাহাড়, ছোট ছোট পাহাড়। এটা প্রান্ত এই সাইডে নিয়ে আসলো। আর তোমরা উপরে উঠে গেলে কেন, আমি বুঝলাম না কিছু। আপনি যে দাঁড়ায় আছেন আপনার চান আমার মাথায় কিন্তু হেলমেট পরা। ওকে, আমাকে ট্রেনে তোলো ভাই, পড়ে গেলে কিন্তু আমি শেষ হয়ে যাবো ভাই। জায়গাটা আসলে সুন্দর, আর তার সাথে হচ্ছে লজ্জাবতী গাছ। এই জায়গাটা হচ্ছে ছোট একটা টিলা টাইপের। আমরা উঠে পড়লাম, আর চার সাইড দিয়ে আসলে সেক্টর করা। নিচে আমাদের বাইক দুইটা। এই সাইডে যত এরিয়া আছে, এরিয়াগুলোর মাটিগুলো হচ্ছে লাল কালারের। লাল পাহাড়ের দেশ। আমি এখানকার ভিউগুলো আরেকটু সুন্দর করে দেখানোর জন্য এখন আবারও ড্রোনটা ফ্লাই করব। লেটস সি। Looks like we've come to the end of the road. There's no point in running away now. I'd rather sleep until the storm is gone. She'd rather be shooting at me now. I know it will end up in anger. I don't think we grew up, we just became older. She's aiming her words, ready to fire. I don't think that bullets will bring back desire. I don't think that bullets will bring back desire. Like a blink of an eye's not enough. She'd rather be staying for days now. I'd rather fix it than mess up again. She'd rather be burning it all now. I know it will end up in anger. I don't think we grew up, we just became older. She's aiming her words, ready to fight. রাইট নাও 10:50 বাজে। জায়গাটা অনেক সুন্দর ছিল, বাট সব থেকে পেইনফুল ব্যাপারটা হচ্ছে পোখর রোড। তো ভাগ্য ভালো, ওইখানে একটু বসার মতো জায়গা ছিল, ঘাস পাতার মধ্যে বসেছিলাম। A few moments later. রাইট নাও আমি মহাখালী ডিওএসএস এর মধ্যে। আমার এখানে কিছু কাজ আছে একটা বড় ভাইয়ের সাথে, এই জন্য আমি এখানে চলে আসছি। আমার গতকালকের ব্লগটা আর তার সাথে হচ্ছে আজকের ব্লগ, আজকে ইচ্ছা করেই সকালে বের হয়েছিলাম, কারণ গতকালকে সন্ধ্যা হয়ে গেছিলো অলমোস্ট। ব্লগটা আর কমপ্লিট করা হয় নাই। এমনিতেও ইচ্ছা করতেছিল একটু বের হই বলতে অনেক সকালে, এই জন্য আজকে সকাল 6টার পর বের হয়ে পড়ছি। তো সব কিছু মিলাই সকালটা অনেক ভালো ছিল, বাট সমস্যাটা ছিল এইটা, প্রচণ্ড রোদ আর তার সাথে অনেক গরম। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই বাই।